তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল কোকোস ওয়ার্ল্ডে। আজকে আমি বানাবো প্রন চিকেন ড্রাম। এটা খুবই সুন্দর একটা রেসিপি। এটা আমি নিজেই মাথা থেকে বার করেছি, বাড়িতে একবার বানিয়েছি, সবার ভালো লেগেছে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা তোমরা স্ন্যাক্স হিসেবেই খেতে পারো, আর বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে স্টার্টার হিসেবেও রাখতে পারো। আর এটা খুবই সিম্পল, ঝটপট বানিয়ে ফেলতে পারবে। বেশি দেরি না করে তোমাদের ঝটপট দেখিয়ে দিই এই প্রন চিকেন ড্রাম বানাতে কী কী লাগছে। প্রন চিকেন ড্রামটা বানানোর জন্য আমি এখানে সলিড পিস একটা চিকেন নিয়ে নিয়েছি, কুচি কুচি করে চিংড়ি নিয়ে নিয়েছি 5-6টা মতন, তোমরা তোমাদের প্রয়োজন মতো নিয়ে নেবে। আর এখানে আছে টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর কুচনো লঙ্কা। আর গাজরটা আমি গ্রেট করে রেখেছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর লাগবে আদা রসুন পেস্ট, টমেটো সস, আর এখানে আমি নিয়ে নিয়েছি একটু কর্নফ্লাওয়ার আর ময়দা, আর আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস, আর আমার লাগবে একটা ডিম, নুন আর গোলমরিচ, আর সাদা তেল রেখেছি ভাজার জন্য। প্রথমে আমি চিকেনটা ফিলেট করে কেটে নেব, তোমাদের দেখাচ্ছি। বড় চিকেন বলে আমি প্রথমে এটা মাঝখান দিয়ে কেটে এবার স্লাইস স্লাইস করে কেটে নেব। এরম করে ধরে পাতলা পাতলা স্লাইস করে কাটবো। দেখো এরকম একটা স্লাইস বেরিয়ে আসবে। চিকেনগুলো আমি এরমভাবে ফিলেট করে কেটে নিয়েছি। এবার আমি ফিলেট করা চিকেনগুলো একটা ভারী জিনিসের সাহায্যে ফ্ল্যাট করে নেব, তাহলে ড্রামগুলো মুড়তে আমার সুবিধা হবে। এরকম করে সব কটা চিকেন আমি ফ্ল্যাট করে নেব, তোমরা দেখতেই পাচ্ছ। চিকেনগুলো সব কটা আমি ফ্ল্যাট করে নিয়েছি। এবারে এতে অল্প একটু নুন, একটু গোলমরিচ, হাফ টেবিল স্পুন মতন টমেটো সস, আর 1 টিস্পুন মতন আদা রসুন পেস্ট আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে হাত দিয়ে সব কটা চিকেনে আমি মাখিয়ে সাইডে রেখে দেব। এর ভিতর যে স্টাফটা দেব আমি সেই পুরটা বানিয়ে নেব। এবারে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, হাফ পলার একটু বেশি সাদা তেল আমি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব, দিয়ে হালকা লাল করে আমি ভেজে নেব। এবারে আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার একটু হালকা লাল লাল হয়ে এসেছে। টমেটো কুচিটা দিয়ে একটু নাড়বো। এবারে আমি ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিচ্ছি, আর গ্রেট করা গাজরটা পুরোটা দিয়ে দেব। সবজি হালকা ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আমি একটু নুন দিয়ে দিলাম, সবজিগুলো একটু নরম হয়ে যাবে। এবারে আমি ছোট ছোট করে কেটে রাখা চিংড়িগুলো পুরোটা দিয়ে দিলাম, একটু এর সাথে ভাজা ভাজা হবে সবজিগুলোর সাথে। সবজিটা আমার হালকা ভাজা হয়ে এসেছে। এবারে আমি হাফ টেবিল স্পুন মতন গোলমরিচ অ্যাড করে দিলাম, 1 টেবিল স্পুন ফুল টমেটো সস দিয়ে দিলাম। ভালো করে নাড়তে হবে। স্টাফিংটা আমার হয়ে এসেছে। এবারে আমি ধনেপাতাটা পুরোটা অ্যাড করে দেব। ধনেপাতাটা দিলে একটা আলাদাই ফ্লেভার আসে। স্টাফিংটা এবার আমার পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি এটা একটু নামিয়ে ঠান্ডা হতে রেখে দেবো হালকা। ড্রামটা বানানোর জন্য আমি এখানে ওই কর্নফ্লাওয়ার আর ময়দাটা নুন আর গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর ডিমের একটা গোলা বানিয়ে নিয়েছি একটু দুধ, গোলমরিচ আর নুন দিয়ে। আর এখানে আমি ব্রেড ক্রাম্বসটা একটা প্লেটে নিয়ে নিয়েছি, আর পুরটা আমার রেডি আছে। এবারে আমি তোমাদের ড্রামগুলো করে দেখাবো। প্রথমে একটা চিকেন আমি নিয়ে নেব, তার মধ্যে অল্প একটু পুর দেব। চিকেনটা এবারে আমি একটু রোলের মতন এরকম করে নেব। ময়দার কর্নফ্লাওয়ারে এরকম করে রোলটা মাখিয়ে নেব। তারপরে আমি ডিমের গোলায় দিয়ে দেব, ঠিক যেমন ফিশ ফিঙ্গার হয় সেরকম করব। এরকম করে সুন্দর করে আমি ব্রেড ক্রাম্বসে কোটিং করে নেব। সবকটা চিকেন আমি এরকম করে কোটিং করে নেব। সবকটা চিকেন আমি এরকমভাবে সুন্দর করে রেডি করে নিয়েছি, দেখো কি সুন্দর দেখতে লাগছে। এবারে আমি সেম কড়াতেই তেল গরম হতে বসিয়ে দিয়েছি, এটা ডিপ ফ্রাই হবে। এবার আমি একটা করে চিকেন ছেড়ে দিচ্ছি। খেতে সত্যি খুব সুন্দর হয়।
ফিঙ্গারের মতন দেখতে লাগছে, কিন্তু এটা পুরো ইউনিক। তোমরা ট্রাই করতে পারো, গেস্টদেরও করে দিলে সবাই খুব খুশি হবে। আর বাড়িতে রবিবারের দিন এরকম একটা স্ন্যাক্স হলে আর তো কোনো কথাই হয় না, চায়ের সাথে একদম জমে যাবে। মিডিয়াম সিম করে করে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। প্রন চিকেন ড্রামটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর একটা কালার এসে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে তুলে নিয়ে সার্ভ করে দেবো। প্রন চিকেন ড্রামটা আমার একদম রেডি, আমি সুন্দর করে সার্ভ করে দিয়েছি প্লেটিং করে। তোমরা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করো আর আমায় কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো এই প্রন চিকেন ড্রামটা। এটা খুবই ইনোভেটিভ একটা আইটেম, আমাদের বাড়ির সবারই খুব ভালো লেগেছে, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটায় চোখ রেখো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো আর বেল আইকনটা অবশ্যই প্রেস করো, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও দেব তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন বিদায় নিচ্ছি, বাই বাই, টেক কেয়ার।